হ্যালো ফ্রেন্ডস, আমি এমডি মামুন অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন টিপস নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো কিভাবে পাওয়ার অন অফ করবেন পাওয়ার বাটন ছাড়া, অর্থাৎ ভলিউম বাটন ইউজ করে পাওয়ার অন অফ করবেন। পাওয়ার অন অফ করার জন্য একটা অ্যাপস লাগবে। অ্যাপসটির নাম ভলিউম আনলক। এটা আপনি গুগলে সার্চ দিয়েও ডাউনলোড করতে পারবেন, অথবা আমার ভিডিওর ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করে প্রথমে দেখবেন ইনাবেল ভলিউম আনলক, এটাই টিক দেবেন। স্ক্রিন অফ, এটাই টিক দিবেন। নোয়িং অটো স্টার্ট অন বুট, এটাই টিক দেবেন। এবার আপনি আপনার ফোনের আলো অফ করে ভলিউম বাটন চেপে দেখুন আপনার ফোন ভলিউম বাটন দিয়ে অন অফ হচ্ছে। আপনি ভাবছেন অন করতে পারছি, অফ করব কীভাবে? অফ দেখবেন নোটিফিকেশন প্যানেলে টার্ন অফ স্ক্রিন, এখানে এই জিনিসটায় ক্লিক করলেই আপনার স্ক্রিন অফ হয়ে যাবে। অর্থাৎ এইভাবে স্ক্রিন অফ করবেন এবং অন করার জন্য ভলিউম বাটন ইউজ করবেন। ওকে ফ্রেন্ডস, আগামীতে আরও ভালো ভালো টিপস নিয়ে হাজির হব। অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে ফ্রেন্ডস, থ্যাংকস।